আজকে আমরা আলোচনা করতে চলেছি প্রেগনেন্সিতে হাঁচি বা কাশি থেকে ক্ষতি কি হতে পারে। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওটা। হাঁচি বা কাশির ফলে আমাদের শরীরের ভেতরে একটা জার্কিং বা ঝাঁকুনি তৈরি হয়। কিছু কিছু ক্ষেত্রে সর্দির ফলে বা ঠান্ডা লাগার ফলে হাঁচি বা কাশি হয়। সেটা এতটাই জোরে হয় যে আমাদের পেটের ভেতরে বা তলপেটে একটা চাপ বা খিঁচুনি টাইপের হয় বলে মনে হয়। এই রকম একটা কন্ডিশন হলে গর্ভবতী মহিলার টেনশন, কারণ সে জানে তার গর্ভস্থ সন্তান বা প্রেগনেন্সির কোনো একটা ক্ষতি হতে পারে। সেই জন্যই আজ আমরা এই বিষয়টি নিয়ে কথা বলবো। তাই এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এটা নিয়ে। প্রথম কথা বলি, ঠান্ডা লাগলে বা হাঁচি কাশি হলে আমাদের ইন্টারনাল পার্টে হয়তো কোনো ইনফেকশন হতে পারে, তাই হাঁচি বা কাশি হতে পারে। এবার হাঁচি বা কাশি হলে শরীরে স্বাভাবিক একটা জার্কিং তৈরি হয়, পেটে প্রেসার পড়ে। এখন কথা হচ্ছে, এই যে ইনফেকশন মাকে যদি এফেক্ট করলো, এটা কি গর্ভস্থ বেবির কোনো ক্ষতি করতে পারে? তাহলে বলি না, কারণ মায়ের শরীরে যে ইমিউন সিস্টেম আছে সেটা ওই ইনফেকশনের সাথে লড়ে ও নিজেকে রিকভার করে, কিন্তু এতে গর্ভস্থ শিশুর কোনো ক্ষতি হয় না। সে মায়ের পেটে অ্যামনিওটিক ফ্লুইডে সুরক্ষিত থাকে। স্বাভাবিকভাবেই হাঁচি বা কাশি হলে যে প্রেশারটা আমরা পেটে বা বুকে অনুভব করি, সেটা কিন্তু ভেতরে ফেটাসের কোনো প্রকার ক্ষতি করে না বা হতেও দেয় না। এটা কুশনের মতন কাজ করে, যাতে ওই চাপ বা ধাক্কা ফিটাস অবধি গিয়ে পৌঁছায় না। তবে হ্যাঁ, প্রেগনেন্ট মহিলাদের এই হাঁচি কাশি বা ঠান্ডা লাগার ব্যাপারটা বাড়াবাড়ি পর্যায়ে যেতে দেওয়া যায় না, কিন্তু উচিতও নয়। বাড়াবাড়ি পর্যায়ে গেলে নানান রকম সমস্যা হয়, সেখান থেকে মায়ের অনেক ক্ষতি হতে পারে। তখন সেটা দেখা যায় যে অনেক ক্ষেত্রে ভেতরের ফিটাস অবধি কোনো না কোনো সমস্যা হয়তো তৈরি করে ফেলেছে। তাহলে ছোট্ট কয়েকটা টিপস বা কয়েকটা কথা আমরা জেনে নিতে পারি। যে সমস্ত মহিলাদের হাই রিস্ক প্রেগনেন্সিতে, অর্থাৎ যাদের কেমন প্রেগনেন্সি, যাদের লো লাইন প্লাসেন্টা অর্থাৎ বা টুইন্স আছে বা ট্রিপলেটস আছে বা ব্লাড প্রেশার হয়তো প্রবলেম আছে, সুগারের প্রবলেম আছে, এই সমস্ত হাই রিস্ক প্রেগনেন্সির ক্ষেত্রে কিন্তু এই ইনফেকশন বা হাঁচি কাশি থেকে ক্ষতি হতে পারে। এবং প্রেগনেন্ট মহিলাদের এই হাঁচি কাশি বাড়াবাড়ির জায়গায় যেতে দেওয়া উচিত নয়। প্রেগনেন্সি পিরিয়ডের প্রথম 3 মাস ও শেষের 3 মাস, এই দুটো ক্রিটিক্যাল টাইমে দেখা যায় মায়েদের শরীরে ইনফেকশন হওয়া বা ঠান্ডা লাগার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। তাই ডেফিনেটলি এটা বাড়তে দেওয়া উচিত নয়। প্রথম থেকেই যদি আমরা এটাকে কমিয়ে দিতে পারি, যেমন কিছু ঘরোয়া উপকার আমরা করতে পারি, উপাচার। তার প্রথমটা হলো আমরা স্টিম ইনহেলেশন করতে পারি। স্টিম নিতে পারি, গরম বাটিতে ভেপার নিতে পারি, একটা টাওয়াল মাথার উপর থেকে দিয়ে সেই ভেপারটা নিতে পারি। এছাড়াও সকালে হালকা গরম জল নিয়ে তাতে 2-1 ফোঁটা মধু, লেবু মিশিয়ে খেলেও অনেক সময় গলায় যে একটা খুসখুসানি ব্যাপার থাকে বা ঢোক গিলতে গেলে একটা সমস্যা থাকে, সেইটাও আমরা রিলিফ পেতে পারি। অনেকটাই সাহায্য করে এই ঘরোয়া টোটকাগুলো। এছাড়াও দেখা যায় যে তুলসী পাতার রস তার সঙ্গে মধু মিশিয়ে খেলেও খুব দারুণ কাজ করে। এই সবগুলো ট্রাই করলে আপনার প্রেগনেন্সিতে কোনো ক্ষতি হবে না। আর তার সাথে অবশ্যই আপনি যে ডাক্তার দেখাচ্ছেন সেই ডাক্তারের সাথে কনসাল্ট করে মেডিসিন নেবেন, প্রচুর পরিমাণে জল নেবেন, সারাদিনে জল খাবেন। যে কোনো ডাক্তার দেখিয়ে নয়, আপনার গাইনিককে দেখিয়ে উনি যে মেডিসিনটা প্রেসক্রাইব করবেন, সেই মেডিসিনটাই আপনাকে নিতে হবে। ভালোভাবে ঘরোয়া উপচার করে আপনাদের থাকতে হবে, রেস্টে থাকতে হবে। ভালোভাবে রেস্ট নিয়ে মেডিসিনগুলো নিয়ে তার সঙ্গে যদি ঘরোয়া টোটকাগুলো আমরা মানি, আমাদের অনেক লাভ হবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, যাতে আপনার বন্ধু বা আত্মীয় কেউ এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন।